এটাই হচ্ছে আমার দাদু গাছটা লাগিয়েছে। কি গাছ বলতো? সে হাই কর। আমি আমার প্রফেশনাল লাইফ হচ্ছে আমি আশা ডিপার্টমেন্টে হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। অ্যান্ড আমি চলে এসেছি আমার মামা বাড়িতে। একটা কারণে আমাকে আসতে হয়েছে এখানে। সো তাই ভাবলাম কিছু মেমোরিজ শেয়ার করে দিই। অ্যান্ড আজকে আমার সাথে আছে হচ্ছে আমাদের ছোট্ট কিউট একজন মেম্বার, ফ্যামিলি মেম্বার। আজ বল যে আমি তোর কে? আমি দিদি ভাই। আর তুই কে? তোর নাম কি বল? আমার নাম মূর্তি। কোন ক্লাসে পড়িস? তুই? কোন স্কুলে পড়িস? আপুরপুর প্রাথমিক বিদ্যালয়। তো এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে। অ্যান্ড আমাকে আজকে খুবই টায়ার্ড লাগছে আমি জানি। তো যাওয়া যাক বাইরে। অ্যাকচুয়ালি আমার ট্যাঙ্কির ওপর ওঠার ইচ্ছা আছে, বাট আমি উঠবো না, কারণ আমার সাথে আছে একটা কিউট কিউট মেম্বার। ছাদে যাওয়া যাক। হাওয়া দিচ্ছে আজকে, রোদ তো আছেই। তুলসী গাছ। কে লাগিয়ে? এটা তুলসী গাছ? তুলসী গাছ এরম? এটা এইটা কি ফুলের গাছ? এটা কে লাগিয়েছে? দাদু? আচ্ছা। তো এখান থেকে ভিউটা চলে এলো। কোনো মানে হয়? এখানে একটা ছাদ আছে। এই যে আমার ভাই ন্যাকামো করছে, বলে দিলে মেরে দেবো। এটা হচ্ছে আমাদের ভিউ একটা দিক থেকে। আর এটা ছোট্ট পুচকু। আর আকাশের অবস্থা এখন এরম। পুরোটাই হচ্ছে আমার দাদু গাছটা লাগিয়েছে। এটা কি গাছ বলতো? এইটা কি গাছ? মেহগিনি। মেহগিনি? এটা নিচে আছে সব। আমি নিচে গিয়ে যদিও বা দেখাবো বাগানটা, খুব সুন্দর। আর এই পুকুরটা আমাদের না, বাট এই সব কিছুর সাথে অনেক মেমোরিজ জুড়ে আছে। এখন তো বড় হয়ে গেছি, তো যে যার পড়াশোনার জন্য অন্য জায়গায়। বাট ছোটবেলায় আমরা মাসির ছেলে মেয়েরা দারুণ মজা করতাম। আর এইটারও আমি ছোটবেলায় ভাবতাম যে আমি এখানে একদিন উঠবো, জানিস? সত্যি ভাবতাম যে একদিন আমি উঠবো। আর এ হচ্ছে দেখি দেখে আগে আর একদম সবাই ক্যামেরা দেখলেই পালায়। বল, তুই একমাত্র যে ভালো, যে ক্যামেরা দেখতে পালাস না। কি যে করে এরা। তো এখানে আমি অনেক ভাবতাম যে উঠবো একদিন, বাট আমি তারপরে বুঝলাম বড় হলাম যত পসিবল। এখান থেকে ভিউটা আজ আমাকে খুবই টায়ার্ড লাগছে, কজ ঘুমটা হয়নি। কারণ কালকে একটু আমার জার্নি গেছে আর কি। আর মামাবাড়ি তো আমার মামাবাড়ি হচ্ছে কলকাতা থেকে অনেক দূর, আমাদের এখান থেকে প্রায় 5 ঘন্টা মতো রাস্তা। অ্যান্ড কি আছে, অ্যান্ড পাগলামো হচ্ছে। এই যে আমার ভাই দৌড়ে বেড়াচ্ছে। অ্যান্ড আমার বোন একটু মালিক এনে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ছোট দিদা। দিদা, তুমি কিছু বলো তোমার ব্যাপারে। তুই বাংলাতেও বলতে পারো। ওকে। আমি আমার প্রফেশনাল লাইফ হচ্ছে আমি আশা ডিপার্টমেন্টে কাজ করি আর মানুষের সেবা করি। বাহ, আমি সবারই ভালো, মানে আমাদের সমাজটা সুস্থ থাক, সবাই ভালো থাক, এটাই তো চাই। আর কিছু চাই। আমি কে তোমার?
নাতনি। নাতনি, নাতনি কি কিরম সম্পর্কে নাতনি? নাতনি মানে আমার দিদির মেয়ের মেয়ে। আচ্ছা ঠিক আছে। আর তুই কিছু বল রে পাগলি। ওটা আমাকে পাঠিয়ে দিন। হ্যাঁ, আর শোনো, তোমার ফোন আছে? স্মার্টফোন নাই ছাপা আছে তো? ফেসবুকে আমি তোকে ইয়ে করি, দেখিস না, কমেন্ট করি। ও এখন আছে তোমার কাছে? হ্যাঁ নিয়ে এসছো তো? ওয়াও, ভেরি নাইস, ভেরি নাইস। ছোটবেলায় আমরা উঠতাম, অনেক মজা আসতো গানটা। ওইটা মুখে পড়ে যাবি। এখন পড়বো না। সে সামথিং, সে সামথিং। এইটা হচ্ছে আমার মাসি মেয়ে, আমি তো আগেই বললাম। অ্যান্ড নামটা তো অ্যাটলিস্ট বলে দে। কি বলবো? হাই, আমি সৌমিদের। ঠিক আছে। তুই কোন ক্লাসে পড়িস, মানে কিসে পড়িস? কিছু বল রে পাগলি। ইনসাল্ট হয়ে গিয়া। আর এই দাদা আর ভাই, মানে আমার দাদা না, ওর দাদা আর আমার নিজের ভাই খেলছে। তুই জিমন্যাস্টিক করতে পারিস? হাত হচ্ছে আমাদের ট্যাঙ্কি, মানে উপরে দেখা যাবে অ্যাকচুয়ালি। আর এখানে আমরা উঠছি। তুই উঠবি? আউচ! উফ। জীবনে পরোয়া না করে উঠছি, কি যাতা। এর আগে কি উঠেছি? সেটা আমি এর আগে ক্যামেরা নিয়ে উঠিনি অ্যাকচুয়ালি। আর এখান থেকে আমি ভিউটা দেখাতে চাই অ্যাকচুয়ালি। জাস্ট ওয়াও। এই জায়গাটা একদম ভালো লাগে না, যে পেরিয়ে যেতে হয়। নিচে নামবি কি? এই নিচটা নামবি কি? না না, আমার কি আছে? হ্যাঁ, দেখো আমার ক্যামেরা নিয়ে চলে। না না প্লিজ না। তুই কি করবি? করিস না, দেখ আমি কিছু। অ্যান্ড এটা হচ্ছে ভিউ। আমি এবার এই ছাদে নামবো অ্যাকচুয়ালি, এই ইটের ওপর যেন না পড়ি। 3, 2, 1। বাজার, তুই কেন আমার ভিডিও করছিস? আমি ভিডিও করছি, সবাই একসাথে আমার ভিডিও করছে, তোর মানে হয়? অর্থি, নিচে যাবি? বাগানে যাবি? চল। ও একদম এক কথায় রাজি। নিচে যাওয়া যাক। আমরা আবার শাসন করছি, আমরা নিজেই ছোটবেলায় এই ট্যাঙ্কিতে উঠে বসে থাকতাম। আরে শয়তান স্টার্ট করে দিয়েছে এই যে। এ তুই এখন কেন ফ্ল্যাশ লাইট লাগিয়েছিস? দেখা দেখা, আমাকেও দেখা। তুই দেখ, দাঁড়া না। আচ্ছা আমাকে দেখে দিন। ট্যাঙ্ক। ওয়াও ভাই, তুই এখানে একটা ফটো তুলতে পারিস, তোর ব্যাকগ্রাউন্ডে দারুণ আসছে। মোটা মোটা মোটা। আরে আমি খ্যাংরা কাটি না তোদের মতো, আমি মোটা। আমার গেঞ্জি পরলে এরকম মোটা লাগে। মুখটাই মনে লাগছে। আরে আমার চুল
আমার দাদু এত এত পরিশ্রম করে এই গাছের জন্য, কারণ আমার দাদু খুব ভালো লাগে গাছ লাগাতে। অনেকে হয় না, অনেকে অনেক কিছু শখ হয়, আমার দাদুর হচ্ছে গাছ লাগানো শখ। এত সুন্দর সুন্দর নিজের হাতে গাছ লাগিয়ে এত বড় করেছে, এত সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, অনেক রকম গাছ আছে। তো লেটস সি, সে হাই কর। অ্যান্ড আমরা যাচ্ছি এখন নিচে, তো নিচটা একটু কভার করি। অ্যান্ড আমরা নিচে যাচ্ছি। নিচে নিচে দেখাবো বাগানটা। This is for you. ভিডিও দিলে না আমি ন্যাকামো করিস না। দেখলি দেখলি এখানে পড়ছে। ফ্যান চালালাম। হচ্ছে না, তোর দ্বারা যাবে। টাটা, কিছু বল। আমি শুধু তোমার দিদিমাকে দেখে দাও। টাটা। আরো থাকবে